নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা আনবক্সিং নিয়ে, যেটা হচ্ছে পিজনের একটা ইলেকট্রিক কেটেল। আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম, সেটা 2-3 দিন আগে চলে এসেছে, কিন্তু সময়ের অভাবে খুলে উঠতে পারছিলাম না। চলো আজকে তোমাদের সামনে এটা আনবক্স করি। এর আগেও আমি এই কোম্পানিরই একটা ইউজ করেছি, প্রায় 6-7 বছর ওটা একইভাবেই আমি ইউজ করেছি, কিন্তু কিছুদিন আগে ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার একই কোম্পানিরই আমি সেম জিনিসই অর্ডার করেছি। চলো আজকে তোমাদের সামনে এটা আনবক্সিং করি। এটা 1.2 লিটার আর 600 ওয়াটের। আমার যেহেতু বাচ্চা আছে, তো আমি সব জায়গাতেই আমি এটা নিয়ে যাই। দেখো, প্রথমেই আছে এরকম একটা দিয়ে, তারপরে এই যে ঢাকনাটা খুব সুন্দর। এটা হচ্ছে ইলেকট্রিক কেটেল, আর এর একটা সুইচ আছে, অন অফ করা যায় আর টেম্পারেচার বাড়ানো কমানো যায়। এটা হচ্ছে কানেক্টর, আর এটাতে প্লাগ আছে। এর কানেক্টরের ওপরে বসিয়ে এইভাবে প্লাগে সুইচ দিয়ে, আর এটা হচ্ছে একটা বাটি ওই চাল ডাল মাপার জন্য, যেটা খুবই সুবিধা হয়। বাটিটা নর্মাল ধোয়াধুয়ির কাজেও খুব ব্যবহার হয়। আর এটা হচ্ছে ব্রেক আর কি, এর ওপরে বসিয়ে যাবতীয় জিনিস ব্রেক করা যায়, যেটা আর কি করা যায়। আর এটা হচ্ছে ঢাকনা, এর নর্মাল যেরকম ঢাকনা হয় আর কি, এরকম ঢাকনা দিয়ে এটা সমস্ত কিছু হয়। এটা খুবই উপযোগী, মানে ইলেকট্রিক কেটেলটা আমি আজ পর্যন্ত যত জায়গায় ট্রাভেল করেছি, বিশেষ করে মেয়ে হওয়ার পর, আমার বেবি হওয়ার পর, এটা খুবই আমার দরকারি একটা জিনিস। মানে দুধ গরম থেকে ভাত, ডাল, এমনকি আমি ম্যাগি, সমস্ত কিছু মানে যা আর কি হয় হাতের কাছে, যেটা আর কি হয়, সমস্ত কিছু এতেই আমি করি। আমি ট্রাভেলের জন্য সব সময় এটা আমি ইউজ করি। আর যাদের বিশেষ করে বাচ্চা আছে আর যারা প্রায় দিনই ট্রাভেলের জন্য যাও বাইরে, তারা এটা অবশ্যই নিয়ে যাবে। আর ভিডিওটি এখনো পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।